আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তো সবসময় তোমরা নিত্য নতুন রেসিপি দেখেছো। আজকে চলো ঘরোয়া ডগি বাচ্চাদের জন্য এবং রাস্তার ডগি বাচ্চাদের জন্য কিছু খাওয়া দাওয়া করানো যাক। তো যেদিন আমার দোকান বন্ধ হয়ে গিয়েছিল সেদিনকার ওখানকার একটা ডগি বাচ্চা আমার কাছে এসে অনেকবার খাওয়া চেয়েছিল। বাট সেই টাইমে আমি খাওয়া দাওয়াগুলো সব ঘরে রেখে এসেছিলাম, তো ওকে আমি দিতে পারিনি। পরে বলে এসেছিলাম আমি তোকে দিয়ে যাব। তো সেই জন্যই আজকে এই করা, এবং এই ডগি বাচ্চাগুলোকে খাওয়ালাম, তাতে এরা প্রচণ্ড খুশি। আর একটা মানসিক শান্তি বলে না, সেই শান্তিটাও আজ পেলাম যেন। সত্যি অনেক